ভাবতেছি গাড়িটা কিনবো নাকি। লেটস সি। ঠান্ডা শুরু হয়ে গেছে, আমার মুখে দিয়ে ধোঁয়া বের হচ্ছে। আসসালামু আলাইকুম সবাইকে, ওয়েলকাম টু মাই অ্যানাদার ব্লগ। আজকের ব্লগটি হচ্ছে মূলত কাস্তাসুস নিয়ে। কাস্তাসুস বলছে গাড়ি ইন্সপেকশনকে বোঝায়। আমরা যারা ফিনল্যান্ডে আছি তারা প্রত্যেকেই জানি যে প্রতি বছর এখানে গাড়ি আপনার ইন্সপেকশন করতে হয়। আজকে যাচ্ছি গাড়ি ইন্সপেকশন কাস্তাসুস অফিসে। বলতে না বলতেই চলে এসেছি কাস্তাসুস অফিসের কাছে। কাস্তাসুস অফিসটির নাম হচ্ছে পিকসু কাস্তাসুস। আমি গত বছরও এখানে আমার গাড়িটি কাস্তাসুস করিয়েছিলাম। সো এই বছরও আসলাম এখানে কাস্তাসুস করানোর জন্য। আমার পেমেন্ট ডান। এখন গাড়ি যাচ্ছে কাস্তাসুস চেকিং এর জন্য। দেখা যাক আমার গাড়িটা কাস্তাসুসে পাস করে কিনা। আনফরচুনেটলি আমার কাস্তাসুস গাড়িটি ফেল করছে। সো 2 সপ্তাহ পরে যাচ্ছি টয়োটার শোরুমে। মূলত আমার গাড়িটি টয়োটার গাড়ি, সেহেতু টয়োটার সার্ভিসিং খুবই ভালো। সো একটা কথা বলে রাখি, ফিনল্যান্ডে কার খুবই এক্সপেন্সিভ। আপনার যদি বিশেষ প্রয়োজন না থাকে তাহলে গাড়ি না কেনাটাই বুদ্ধিমানের মতো কাজ। গাড়ি কিনলে আপনার টাকা সেভ করা এখানে খুবই ডিফিকাল্ট, মাই অপিনিয়ন। আমরা অলমোস্ট চলে এসেছি টয়োটার শোরুমে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন। আজকে মূলত আমার টয়োটা শোরুমে আসা আমার কার সার্ভিসিং করার জন্য। আমার গাড়ি ইন্সপেকশনে ফেল করছে, সো এই কারণে গাড়ি সার্ভিসিং করতে হবে। এখানকার পরিবেশটা ঘুরে দেখব এবং এদের গাড়ি দেখব, দেখি কোনো গাড়ি কেনার জন্য পছন্দ হয় কিনা। অ্যান্ড দেখুন, অলরেডি ফিনল্যান্ডে ঠান্ডা শুরু হয়ে গেছে, আমার মুখে দিয়ে ধোঁয়া বের হচ্ছে। স্মুথ, খুবই জেন্টলম্যান। সে চেষ্টা করছে সে কতটুকু আমাকে ডিসকাউন্ট করতে পারে। এর বাজে আমি একটু ঘুরে দেখি কোন গাড়িটা কেমন। এখানেও সেম আছে, ফ্রি কফি খাওয়ার ব্যবস্থা। আর আমি যেখানেই কফি সেখানেই আমি। সিএচআর, এই গাড়িটার প্রতি আমার বিশেষ একটা দুর্বলতা রয়েছে। আছে বিএমডাব্লিউ। টয়োটা শোরুম হলেও এখানে বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি আছে। বিএমডাব্লিউ আছে, আছে লেক্সাস, আছে টয়োটা হাইব্রিড। আর এখানকার সবচেয়ে ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে আপনি সহজ কিস্তির মাধ্যমে এখান থেকে গাড়ি নিতে পারবেন। অ্যাকর্ডিং টু মাই অপিনিয়ন, যাদের গাড়ির কাজের জন্য প্রয়োজন নাই এই দেশে তাদের গাড়ি কেনা উচিত নয়। কারণ এখানে গাড়ি ড্রাইভ করা, গাড়ির খুবই এক্সপেন্সিভ। আপনার যদি একটা গাড়ি থাকে তাহলে ইটস কোয়াইট হার্ড সেভিং মানি। আর আপনার যদি জব থাকে খুব সহজেই গাড়ি নিতে পারবেন। এই গাড়িটা আমার কাছে খুব ভালো লাগছে।
এটা হচ্ছে টয়োটার শোরুমের সামনের পরিবেশ। এদের শোরুমের ভিতরে ছাড়াও এদের বাইরে সারিবদ্ধভাবে গাড়িগুলো ডিসপ্লে করা আছে বিক্রির জন্যে। এখানে সেকেন্ড হ্যান্ড গাড়ি থেকে শুরু করে নতুন সব লেটেস্ট মডেলের গাড়ি আপনার অ্যাভেলেবল পাওয়া যায়। আর এই গাড়িগুলো সম্পূর্ণ খোলা আকাশের নিচেই আপনার রাখা হয় বিক্রির জন্য। ক্লায়েন্টস আসে এখানে গাড়িগুলো দেখে। আর এরই মাঝেই আমার গাড়ির সার্ভিসিং এর কাজ শেষ। এখন আবার কাস্টমস অফিসে ব্যাক যেতে হবে। সবকিছু ঠিক থাকার পরে তারা আমাকে কনফার্ম করবে রোড পারমিটের জন্য আমার কার্ডটি। সো আমি আবার কাস্টমস অফিসের দিকে ব্যাক করতেছি। আলহামদুলিল্লাহ আমার গাড়িটি কাস্টমসে পাস করছে। এখন উইন্টার টায়ার চেঞ্জ করতে হবে, যেহেতু উইন্টার চলে আসছে। আর শীতের জন্য স্পেশাল টায়ার আছে, যেখানে কিনা টায়ারে স্পাইক আছে। যেহেতু বরফ থাকে সেহেতু স্পাইক টায়ারগুলো অনেকটা সেফ। অ্যান্ড ফাইনালি এখন যাচ্ছি কার ওয়াশিং এর জন্য। সম্পূর্ণ রোবটের মাধ্যমে কার ওয়াশ করে। এই টার্মটাতে ডিসকাউন্ট দেয়